আজও আকাশ কাঁপছে, হয়তো আমার মনের খবর পেয়ে। এই যে ঝাপসা গাছের ওপরে পৃথিবীটা, সেখানেও সব আছে, শুধু নেই তুমি। জানো, মাঝে মাঝে মনে হয় সময়টা যদি একটা বকুলের মালা হতো, আমি তোমার জন্য গেঁথে রাখতাম প্রতিটা মুহূর্ত। অথচ আজ আমার কাছে শুধু অজস্র শূন্যতা। আমার এই একলা ঘরের প্রতিটি কোণায় যেন তোমার অনুপস্থিতি হাহাকার করে ফেরে। হয়তো তুমি নেই, কিন্তু তোমার ছায়া এখনো আমার পাশেই হাঁটে। প্রতিটি নিঃশ্বাসে তোমার স্মৃতি, প্রতিটি স্পন্দনে তোমার নাম। এই শহরের ভিড়ে আমি একা খুঁজি তোমাকে, যেখানে সবাই আছে, শুধু তুমিই পাশে নেই। আর এই যে কষ্ট, এই যে বুক চেরা ব্যথা, এর কোনো ভাষা নেই, কোনো ঠিকানা নেই। শুধু জানি এই যন্ত্রণাটা আমারই। এক ফোঁটা চোখের জলেও যেন তোমার মুখ দেখতে পাই, একরাশ মেঘেও খুঁজে ফিরি তোমারই অবয়ব। মানুষ বলে সময় নাকি সব ক্ষত সারিয়ে দেয়, কিন্তু আমার ক্ষত যেন আরো গভীর হয়ে ওঠে। প্রতিটি ভোর আসে নতুন করে এক বুক শূন্যতা নিয়ে, আর প্রতিটা রাত কাটে পুরনো স্মৃতিদের ভিড়ে। আমি বাঁচি, কিন্তু আমার অস্তিত্ব জুড়ে শুধু তোমারই অভাব। এই জীবনটা যেন এক ভাঙা আয়না, যেখানে তোমার প্রতিচ্ছবি বারবার ভেসে ওঠে আর তারপর মিলিয়ে যায়। আমার সব হাসি, সব আনন্দ তোমার অনুপস্থিতিতে যেন ফ্যাকাশে হয়ে যায়। আজও তোমার প্রিয় গানটা বাজলে আমার বুক চিনচিন করে ওঠে। পথ চলতে হঠাৎ পরিচিত সুবাসে তোমার কথা মনে পড়ে যায়। এই যে এত মানুষ চারিদিকে, এত কোলাহল, কিন্তু আমি যেন এক নির্জন দ্বীপে একা দাঁড়িয়ে আছি। আমার সব প্রাপ্তি যেন অর্থহীন, কারণ সেই প্রাপ্তিগুলো ভাগ করে নেওয়ার জন্য তুমি নেই। এই যে পৃথিবীর এত সৌন্দর্য, এত আলো, সব যেন ধূসর মনে হয়, কারণ আমার পৃথিবীতে তুমিই ছিলে সবচেয়ে উজ্জ্বল তারা। আমার জীবনের প্রতিটি গল্পে তুমি ছিলে প্রধান চরিত্র, আর আজ সেই গল্পের পাতাগুলো খালি। আমি জানি তুমি আর ফিরে আসবে না, তবু আমার মন মানে না। এক অদৃশ্য সুতোয় বাঁধা পড়ে আছি আমি তোমার স্মৃতিদের সাথে। এই যে কষ্ট, এই যে নীরব কান্না, এর কোনো শেষ নেই। আমার হৃদয়ের প্রতিটা কোষে তুমি মিশিয়ে আছো, কিন্তু আমার পাশে নেই। এই যে বুক ফাটা আর্তনাদ, এই যে গভীর শূন্যতা, আমি জানি তুমিহীন এই জীবনটা শুধু একটা দীর্ঘশ্বাস। আজও আমি তোমার জন্য অপেক্ষা করি প্রতিটা মুহূর্তে। জানি তুমি আসবে না, তবু এই অপেক্ষাটা আমার বেঁচে থাকার শেষ সম্বল। তুমিহীন এই জগতে আমি যেন এক মৃত পথিক, যার পথে কোনো আলো নেই, কোনো দিশা নেই। শুধু জানি সবাই আছে, শুধু তুমিই পাশে নেই। জানো, রাত বাড়লে শহরের ল্যাম্পপোস্টের আলোগুলো বড্ড বেশি একা হয়ে যায়, ঠিক আমার মতো। চারপাশটা কত কোলাহলপূর্ণ, অথচ আমার বুকের ভেতরটা যেন একটা পরিত্যক্ত শ্মশান। সবাই তো আছে এখানে, বন্ধু, পরিজন, চেনা মুখদের ভিড়, কিন্তু ভিড়ের মাঝে আমি যখনই হাত বাড়াই, শুধু শূন্যতাকে ছুঁয়ে ফেলি। তোমার কি মনে পড়ে সেই বৃষ্টি ভেজা বিকেলে তুমি বলেছিলে পৃথিবী উল্টে গেলেও আমি আছি? আজ পৃথিবীটা ঠিকই আছে, ঋতুরা নিয়ম করে বদলে যাচ্ছে, রাস্তার ধারের কৃষ্ণচূড়াগুলো আবার লাল হয়ে ফুটছে। সবাই নিজের জায়গায় আছে, শুধু তোমার দেওয়া সেই কথাটাই কোথাও নেই। মাঝে মাঝে আয়নার সামনে দাঁড়ালে নিজেকে চিনতে পারি না। মনে হয় এই মানুষটা তো আমি নই। আমার হাসির নিচে যে কতগুলো কান্নার পাহাড় জমে আছে, তা দেখার মতো চোখ তো শুধু তোমারই ছিল। আজ সেই চোখ দুটো নেই বলে আমার কান্নাগুলো বড্ড অগোছালো। বিছানের এক পাশে তোমার বালিশটা আজও তোমার গন্ধ খুঁজে ফেরে। মাঝরাতে যখন ঘুম ভেঙে যায়, অবচেতন মনে হাতটা ওপাশে বাড়িয়ে দিই, ঠিক যেমনটা দিতাম আগে। কিন্তু যখনই শীতল চাদরটা স্পর্শ করি, তখনই মনে পড়ে যায় তুমি নেই। এই নেই শব্দটা যে কতটা বিষাক্ত, তা কি তুমি কখনো অনুভব করেছো? সবাই যখন সুখে থাকার গল্প শোনায়, আমি তখন তোমার রেখে যাওয়া বিষাদগুলো গুনি। আমার ডায়েরির প্রতিটি পাতা আজ তোমার অভাবে রক্তাক্ত। সবাই বলে জীবন তো থেমে থাকে না। হ্যাঁ, জীবন থামেনি, ঘড়ির কাঁটা ঘুরছে, ক্যালেন্ডারের পাতা উল্টেছে, কিন্তু
আমি তো সেই দিনটাতেই আটকে গেছি যেদিন তুমি শেষবারের মতো পিঠ ফিরিয়ে হেঁটে গিয়েছিলে। আমার সময়টা সেখানেই থমকে গেছে। মানুষের ভিড়ে নিজেকে খুব স্বাভাবিক দেখানোর অভিনয় করতে করতে আমি আজ ক্লান্ত। রাস্তার মোড়ে তোমার পছন্দের সেই ক্যাফেটা আজও আছে। সেখানে কফির ধোঁয়া ওড়ে প্রেমিক প্রেমিকারা নতুন স্বপ্নে বিভোর হয়ে গল্প করে। আমি দূর থেকে দেখি আর ভাবি, ওই চেয়ারটা কি আজও আমাদের কথা মনে করে, নাকি ওটাও তোমার মতো সব ভুলে নতুন কাউকে জায়গা করে দিয়েছে? সবাই যখন আমাকে জিজ্ঞেস করে কেমন আছো, আমি হাসি মুখে বলি ভালো। কিন্তু সেই মিথ্যে হাসির পেছনে যে কতটা রক্তক্ষরণ হয় তা বোঝার মতো কেউ পাশে নেই। এই শহরের বাতাস যেন আজ আমার কানে কানে ফিসফিস করে বলে, তুমি একা, বড্ড বেশি একা। মাঝে মাঝে ভাবি, এই যে আকাশ ভরা নক্ষত্র, ওরা কি আমাদের বিচ্ছেদের সাক্ষী, নাকি ওরাও আমার মতো একলা চেয়ে থাকে পৃথিবীর দিকে? যেন সবচেয়ে বেশি কষ্ট কখন হয়, যখন খুব সাধারণ কোনো মুহূর্তে তোমার কথা মনে পড়ে। হয়তো এক কাপ চা হাতে বারান্দায় দাঁড়িয়ে আছি, আর হঠাৎ মনে হলো এই তো ঠিক এই জায়গাটায় দাঁড়িয়ে তুমি আমার চুলের অবিন্যস্ততা নিয়ে হাসতে। আজ সেই বাতাস আছে, সেই চায়ের কাপের উষ্ণতা আছে, এমনকি আমার অবিন্যস্ত চুলগুলো আছে, শুধু সেই হাসিটা নেই। মাঝে মাঝে নিজের প্রতিচ্ছবির দিকে তাকালে ঘৃণা হয়। মনে হয় এই মানুষটা কেন এখনো নিঃশ্বাস নিচ্ছে, যার অস্তিত্বের অর্ধেকটা তুমি নিয়ে চলে গেছো, আর বাকি অর্ধেকটা কেন এইভাবে ধুকছে? সবাই সান্ত্বনা দেয়, পিঠ চাপড়ে বলে কেটে যাবে, সব ঠিক হয়ে যাবে, কিন্তু কেউ বোঝে না ঠিক হওয়া মানে তোমাকে ফিরে পাওয়া নয়, বরং তোমার অভাবটাকে সহ্য করতে করতে পাথর হয়ে যাওয়া। আমি কি পাথর হয়ে যাচ্ছি, নাকি বালির বাঁধের মতো ভেতরে ভেতরে ধসে পড়ছি? প্রতিটি উৎসবের আলো যখন চারপাশ ঝলমল করে তোলে, তখন আমার অন্ধকারটা আরো গাঢ় হয়ে ধরা দেয়। সবাই যখন নতুন পোশাকে রঙিন, আমি তখন তোমার ফেলে যাওয়া সেই পুরনো ছেঁড়া স্মৃতির কাফন জড়িয়ে বসে থাকি। আমার ডায়েরির প্রতিটা শব্দ আজ নোনা জলে ভেজা। আমি লিখতে চেয়েছিলাম আমাদের মিলনের কাব্য, অথচ বিধাতা লিখে দিলেন এক অন্তহীন বিরহের মহাকাব্য। শহরের রাজপথে যখন হঠাৎ খুব বৃষ্টি নামে, আমি ছাতা খুলি না। আমি চাই বৃষ্টি আমার চোখের জল ধুয়ে দিক, যেন কেউ বুঝতে না পারে আমি কাঁদছি। এই ভিড়ের মাঝে আমি এক অদ্ভুত অভিনেতা, হাসছি, কথা বলছি, কাজ করছি, কিন্তু ভেতরে ভেতরে আমি এক মৃতপ্রায় কঙ্কাল। যেন সবচেয়ে ভয়ঙ্কর হলো তোমার সেই নীরবতা। তুমি পাশে নেই সেটা মেনে নেওয়া যায়, কিন্তু তুমি যে আমার ভেতরে প্রতি মুহূর্তে কথা বলো, অথচ উত্তর দাও না, এই নীরবতা আমাকে পাগল করে দেয়। কেন প্রতিটি পরিচিত গানে তোমার কণ্ঠস্বর খুঁজে পাই? কেন প্রতিটি অচেনা মানুষের ভিড়ে তোমার অবয়ব খুঁজি? আজকাল আর স্বপ্ন দেখি না, কারণ স্বপ্নের শেষে যখন ঘুম ভাঙে, তখন বাস্তবটা আরো বেশি নিষ্ঠুর হয়ে আঘাত করে। এই যে তুমি হীনতা, এটা কোনো শব্দ নয়, এটা একটা অভিশাপ। এক একটা দিন কাটে যেন এক একটা শতাব্দী। সবাই আছে, পাশে বসে গল্প করছে, হাসছে, কিন্তু আমার পৃথিবীটা তো তোমার ওই চলে যাওয়ার পথেই থমকে দাঁড়িয়ে আছে। আমি কি কোনোদিন মুক্তি পাবো এই যন্ত্রণা থেকে, নাকি এভাবেই আমৃত্যু তোমার না থাকার দহন নিয়ে বেঁচে থাকতে হবে? শেষমেশ বুঝতে পারলাম, মানুষ মরে গেলে হারায় না, হারিয়ে যায় বেঁচে থেকে অন্য কারো হয়ে গেলে। আজ আমার চারপাশের এই আলোকসজ্জা, এই উৎসব, এই হাজারো মানুষের ভিড়, সব যেন একটা বিশাল উপহাস। সবাই আমায় ঘিরে আছে, অথচ আমি এক জনশূন্য মরুভূমিতে দাঁড়িয়ে তৃষ্ণার্ত চাতকের মতো তোমার অভাব পান করছি। তুমি কি জানো, প্রতিদিন নিজের আত্মাকে নিজে কাঁধে করে বয়ে বেড়ানো কতটা যন্ত্রণার? লোকে বলে আমি বেঁচে আছি, কিন্তু আমি জানি আমার ভেতরটা অনেক আগেই ভস্মীভূত হয়ে গেছে। এখন যা অবশিষ্ট আছে তা কেবল তোমার ফেলে যাওয়া দহনের ছাই। স্মৃতিগুলো এখন আর সুখ দেয় না, বরং ধারালো কাচের মতো বিঁধে থাকে কলিজার গভীরে।
আমি চেয়েছিলাম তোমার সাথে একটা গোটা জীবন কাটাতে, আর তুমি আমায় উপহার দিলে এক পৃথিবীর সমান নিঃসঙ্গতা। এই যে নোনা জলগুলো গাল বেয়ে নামছে, এগুলো জল নয়, এগুলো আমার না বলা হাজারো অভিমান, যা কোনোদিন তোমার কানে পৌঁছবে না। সবাই আমায় সান্ত্বনা দেয়, হাত বাড়িয়ে দেয়, কিন্তু এই হাতে তোমার স্পর্শ নেই। এই পৃথিবীতে এখন কোটি কোটি মানুষ, অথচ আমার কথা বলার মতো সে একজন আর নেই। আমি এখন নিজের সাথেই নিজে কথা বলি, নিজের ছায়ার সাথেই লুকোচুরি খেলি। যেখানে তোমার থাকার কথা ছিল সেখানে আজ এক বিশাল গর্ত। আমি যতই সেটাকে অন্য কিছু দিয়ে ভরাট করতে চাই, ততটাই সেটা আরো গভীর হয়ে আমায় গিলে খেতে আসে। হয়তো কোনো এক জন্মে আমরা আবার মুখোমুখি হব। সেদিন হয়তো তুমি আমায় চিনতেও পারবে না, কিন্তু আমি ঠিক চিনে নেব, কারণ আমার এই ক্ষত বিক্ষত হৃদয়ে তোমার নামটা যে বিষাক্ত কালিতে লেখা আছে। আমি আর প্রার্থনা করি না তোমাকে ফিরে পাওয়ার, শুধু প্রার্থনা করি এই অসহ্য যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার। কারণ এই বেঁচে থাকার চেয়ে না থাকা অনেক বেশি শান্তির ছিল। সবাই আছে, বাবা মা, বন্ধু বান্ধব, চেনা পৃথিবী, সবাই নিজের জায়গায় ঠিকঠাক দাঁড়িয়ে আছে। শুধু আমার জগৎটা তছনছ হয়ে গেছে, শুধু আমার আকাশটা চিরকালের মতো কালো হয়ে গেছে। সবাই আছে, শুধু তুমিই পাশে নেই। আর এই তুমি না থাকার মানে যে আমার আমিহীনতা, সেটাকে তুমি কোনোদিন বুঝতে পারবে? হ্যাঁ, না, পারবে না। কারণ তুমি তো এখন অন্য কারো পৃথিবীতে পূর্ণিমা হয়ে হাসছো, আর আমি এখানে নিজের লাশের ওপর দাঁড়িয়ে নিজেরই শোকসভা করছি। ভালো থেকো অন্যের হয়ে। আমার এই বুক ফাটা হাহাকারটুকু সাথে নিয়েই আমি শেষ হয়ে গেলাম।